হেই গাইজ, ওয়েলকাম টু মাই মিনি ভ্লগ 29। তো আমার বাড়িতে কিছু কাঠ ছিল, সেগুলোকে এখন কাঠমিল নিয়ে যাচ্ছি। তো আমরা কাঠমিল পৌঁছে গেছি, এটা হচ্ছে পুরো কাঠমিলের লুক। তো এবার আমরা কাঠগুলোকে মেশিনের কাছে নিয়ে যাব। তো তোমরা দেখতেই পাচ্ছ এই মানুষগুলো দিনে কতটা পরিশ্রম করে, হিউজ রেসপেক্ট ফর দেম। তো এবার কাঠগুলোকে চেরা হবে। গুঁড়োগুলোর কালার দেখো, একদম সোনার মতো। সো হেই গাইজ, যেগুলো কাটা হয়ে গেছে সেইগুলোকে আমরা এখন গাড়িতে লোড করে নেব। বাকি কাঠগুলো এখন কাটা হচ্ছে। তো এখন আমি কি করব, জাস্ট বসে বসে দেখা। তো তোমাদেরকে একবার পুরো মেশিনটা দেখিয়ে দিই। কাঠ দেখে একটা সিন মনে পড়ছে, পুষ্পরাজ মে ঝুঁকেগা নেহি। ওকে, তো সব কাট কাটা কমপ্লিট, আমরা সব লোডও করে নিয়েছি। এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। তো হেই গাইজ, প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল অ্যান্ড জয়েন উইথ মি, থ্যাংক ইউ। তো আমরা কাঠ নিয়ে বাড়ি চলে এলাম, আজকের মতো এইটুকুই, বাই বাই।